গ্রামে সকালের কুয়াশা ভেজা পথ যেন মায়ের আঁচলের মতো স্নিগ্ধ। শহরের যান্ত্রিক কোলাহল আর কৃত্রিম আলো ছায়ার ভিড়ে দাঁড়িয়ে যখন চোখ বন্ধ করি, তখন যেন ভেসে ওঠে গ্রামের সেই শান্ত নিঃশব্দ প্রাণ ভরে বেঁচে থাকার ছবি। গ্রামের প্রকৃতি শুধু প্রকৃতি নয়, সেটা যেন হৃদয়ের কোমল অনুভব, শিকড়ের টান, এক গভীর ভালোবাসা। সেখানের আকাশটা একটু বেশিই নীল, বাতাসটা একটু বেশিই মিষ্টি, আর প্রতিটি সকাল যেন নতুন করে জীবনের শুরু। ভোরবেলা যখন পাখির কিচিরমিচিরে ঘুম ভাঙে, তখন কোনো অ্যালার্মের দরকার হয় না, প্রকৃতি নিজেই যেন ঘুম ভাঙাই আদর করে দেয়। চারদিকে কুয়াশায় ঢাকা, যেন এক সাদা চাদরে মুড়ে দিয়েছে বিশ্বকে। গ্রামের মাটিতে হাঁটার সময় ঘাসের মাথায় জমে থাকা শিশিরের স্পর্শে পা ভিজে যায়, আর মন ভরে ওঠে এক অজানা শান্তিতে। ধান ক্ষেতের সোনালি রং আর বাতাসে দুলতে থাকা কাঁচা ধানের গন্ধে যে প্রশান্তি, তা পৃথিবীর কোনো দামি পারফিউমে পাওয়া যায় না। গ্রামের প্রতিটি গাছ, প্রতিটি নদীনালা, খাল বিল, পুকুর মাঠ, এমনকি বাঁধঝাড় পর্যন্ত জীবন্ত অনুভব। মনে হয় তারা সবাই যেন এক একটা চরিত্র, যারা আমাদের দেখছে, শুনছে, এমনকি আমাদের কথা বলছেও, শুধু আমরা শুনতে পাচ্ছি না। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলে গ্রামে নামে এক অনন্য মায়াবী ছায়া। গরু ছাগল ফিরে আসে মাঠ থেকে, চারদিকে ঢাক ঢোলের মতো যেন ঝিঝি পোকার শব্দ। ধান কাটার মৌসুমে পুরো গ্রাম হয়ে ওঠে উৎসব মুখর। নারী পুরুষ মিলে গলায় গান ধরে, সুরে মিশে যায় প্রকৃতির ছন্দ। সেই সুরে, সেই কণ্ঠে যে আত্মায় কথা থাকে, তা হয়তো শহরে বসে কোনোদিন বোঝা যাবে না। বর্ষাকালে গ্রামের প্রকৃতির রূপ একেবারেই অনন্য। খালবিল উপচে পড়ে, মাঠের মধ্যে সাঁতরে বেড়ায় হাঁসের দল। মেঘলা আকাশ, মাঝে মাঝে হালকা বৃষ্টি, আর ঠান্ডা বাতাসে যেন প্রকৃতি নিজেই গান গায়। সেই বৃষ্টির জলে ভিজে মাঠে দৌড়ানো স্মৃতি অনেকের কাছে আজ শুধুমাত্রই অতীত, কিন্তু সেই অতীতের টান এতটাই গভীর, যা কোনো ভবিষ্যৎ মুছে দিতে পারে না। শীতকালে খেজুরের রস, আগুন পোহানো, আর সকালবেলা কুয়াশায় মোড়ানো দৃশ্য, এগুলো শুধু চিত্র নয়, এগুলো অনুভব। নরম রোদ গায়ে মেখে বাড়ির উঠানে বসে কাটানোর সময়গুলি যে শান্তি ছিল, তা আজ ডিজিটাল যুগে কোথাও নেই। এখনকার ব্যস্ত জীবনে মন চাইলে আর ফিরে যাওয়া যায় না সেই সরল স্বচ্ছ আপন জীবনে। গ্রীষ্মে গ্রামে আম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছের ছায়ায় বসে গল্প করার সময় কাঁচা আমের টক গন্ধ, মাটির ঘরের ঠান্ডা ছোঁয়া, এগুলো যেন একটা চিরকালীন কবিতা। বৈশাখের আগমনে গাছপালা নড়ে ওঠে, ফসল ঘরে আসে, আর মানুষ হাসে মন খুলে। এমন নিঃস্বার্থ সহাবস্থান কেবল গ্রামের প্রকৃতিতেই সম্ভব। প্রকৃতির কোলে বেড়ে ওঠা শিশুগুলোর মনে অসংখ্য স্মৃতি, পাখির বাসা খোঁজা, খালে মাছ ধরা, পুকুরের ডুব দেওয়া, কিংবা ঝড়ের রাতে গাছের তলায় বসে গল্প শোনা। এসব স্মৃতি শুধু ভালোবাসা নয়, এগুলো ব্যক্তিত্ব গঠনের ভিত্তি। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা আর গভীর উপলব্ধি। এই শেখাটা হয় শব্দ ছাড়া, স্পর্শে, দৃষ্টিতে, নিঃশব্দ ইশারায়। গ্রামের প্রকৃতি কেবল একটা জায়গা নয়, এটা এক ধরনের জীবন দর্শন। সেখানে মানুষ মাটির মতো নম্র, গাছের মতো স্থির, আর নদীর মতো প্রবাহমান। সেখানে জীবনের মানে শুধু সফলতা নয়, বরং সম্পর্ক, অনুভব আর প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে যাওয়া। আজ যখন শহরে বসে ব্যস্ত জীবনের চাপে হাঁপিয়ে উঠি, তখন মনে পড়ে যায় সেই পুরনো খালবিলের বিকালগুলো, গরুর গাড়ি হেঁটে চলার শব্দ, কিংবা সন্ধ্যায় মায়ের গলায় ভেসে আসা লালন গীতি। এসব কিছু হৃদয়ের ভেতরে একটা গোপন জায়গা চিরকাল বেঁচে থাকে। এগুলো মুছে ফেলা যায় না, চাপা দেওয়া যায় না, বরং সময়ের সাথে সাথে আরও বেশি টানে। যে কেউ গ্রামে বেড়ে বড় হয়ে শহরে এসেছে, সে জানে প্রকৃতির ভালোবাসা কতটা গভীর। শহরে এসেই আমরা বুঝি প্রকৃতির মাঝে মানুষ কতটা আপন, আর প্রকৃতিকে ছাড়া মানুষ কতটা একা। প্রতিদিন আমরা শহরের দেয়ালে ধাক্কা খাই, আর প্রতিদিনই মনে হয় যদি একটুখানি গ্রাম থাকতো কাছে। গ্রামের প্রকৃতি শুধু সুন্দর দৃশ্য নয়, এটা আত্মার শান্তি, স্মৃতির জাদুঘর, ভালোবাসার এক নির্ভেজাল আশ্রয়। তাই যখনই কোথাও প্রকৃতির ছোঁয়া পাই, একটু খোলা আকাশ, একটু সবুজ দেখি, তখনই মনে পড়ে যায় সেই চিরচেনা গ্রাম। প্রকৃতি আমাদের ডাকে, ফিরে যাও, আবার নিঃশ্বাস নাও পুরো মন খুলে। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।